আমরা প্রাথমিক অবস্থায় এটা খুলে নিব। এখানে এই যে একটা বার আছে, এটা চাপ দিয়ে এই যে এখানে, ওকে, দেন এটা সরাই রাখবো। ওকে, দেন এটাকে আমরা আর এদিকে, হ্যাঁ, তো এটা এইখানে প্রেস করে জাস্ট এটা উপরের দিকে টান দিলেই হবে। আবার এই পাশে আরেকটা আছে, এটা আবার এত শক্ত কেন? ওকে, এই পাশ দিয়া এটা আমাদের খুলতে হবে। ওকে, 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 দেন খোলা হয়ে গেল। এখন আমরা এটাকে এসএসডি রিপ্লেস করব। এখানে হার্ড ডিস্কটা খুলে এসএসডি রিপ্লেস করব। হার্ড ডিস্কের পাশে M.2 স্লট দেখতে পাচ্ছি না, কই M.2 স্লট কি আছে? আছে, M.2 লাগানো যাবে, বাট আমরা এখন শুধু ডাইরেক্ট এসএসডি লাগাই দেব। আমরা আগে এখান থেকে কেবলটা ছোটাই নেই, তাহলে মনে হয় সুবিধা হবে। হ্যাঁ, সুন্দর করে চলে আসছে এই কেবল ছোটানোর পরে। দেন এখান থেকে আমরা জাস্ট এটাকে পিছনের দিকে বার আছে, এখানে একটা হাইড্রোলিক বার আছে। এই হাইড্রোলিক বারটা জাস্ট এদিকে টান দিলে এবং এটা পিছনে টানলেই এটা চলে আসতেছে। ওকে, ওকে, তো এখন আমরা এসএসডিটা চেঞ্জ করব। এসএসডিটার মধ্যে এগুলো লাগাই দিব। এগুলো খুলে জাস্ট এটাতে ইনক্লুড করে দিব। একবার নরমই দেখতেছি। ওকে, সিস্টেম ঠিক আছে। ওকে, দেন
Okay. ওকে, আমাদের কাজ শেষ। এখন হচ্ছে আমরা জাস্ট সেটাকে এভাবে বসাবো, বসায়া সামনের দিকে তাহলে ওইটা আর কিছু করা তাহলে কিবোর্ড চেঞ্জ করা লাগবে। দেন আমরা জাস্ট এখানে বসাই এটাকে এভাবে। ওকে, হয়ে গেল। দেন এখানে স্ক্রুটা লাগাই দিব। ওকে, এটা হচ্ছে আমরা এখান থেকে কেবলগুলো আবার রিসাইজ করে দিব। ওকে, শেষ কাজ। দেন এটা আবার আমরা বসাই দেব। চারিদিক বসছে কিনা সেটা দেখতে হবে। ওকে, গুড। দেন জাস্ট আমরা এটাকে আবার জায়গা মতো সেট করে দিব। ওকে, দেন রেডি টু ওয়ার্ক।